নমস্কার। আজকে আমি একটি কবিতা বলবো। নাম বাঘ, কবি নবনীতা দেবসেন। এক যে ছিল ছোট্ট হলুদ বাঘ, তাদের পাখিরালয়ে বাসা। তার মনে মনে জমছে কেবল রাগ, কেন বনটা কেবল পাখি দিয়েই ঠাসা। মা বাবা তার বেছেছেন এই বন, নেই যেখানে ছাগল, হরিণ, ভেড়া। ধরবে বাকি, খাবেই বাকি, কোন ভদ্র বাঘে হেথায় বাঁধে ডেরা। বাঘছানা কি ধরতে পারে পাখি? যতই বাড়াক সব বন এসে থাবা। পাখির সঙ্গে পেরে উঠবে নাকি এক মিনিটেই আকাশ পথে হাওয়া। ছোট্ট বাঘের ছোট্ট শরীর যত, লাফিয়ে ওঠে ধরতে পাখির ছানা। পাখিরা সব কিচমিচিয়ে তত, উড়ে পালায় চড়িয়ে দিয়ে ডানা। ছোট্ট বাঘের বড্ড খিদে পেটে, কি আর করে, গেল নদীর পাড়ে। লাল ঠ্যাঙো সব কাঁকড়া বেড়ায় হেঁটে, লম্বা থাবায় ধরতে যদি পারে। বাঘের ছানা জানতো না তো মোটে, কাঁকড়া কেমন চিমটে ধরে দাঁড়ায়। গড়তে থাবা দিয়েই কেঁদে ওঠে, ওরে বাবা কে আমাকে ছাড়ায়। ছোট্ট বাঘের মস্ত হলুদ বাবা, কান্না শুনে দৌড়ে এলেন ঘাটে। বাড়িয়ে দিলেন গবদা নখের থাবা, এক থাবড়ায় কাঁকড়া দাঁড়া কাটে। খিদের পেটে বাঘের ছানা যখন ধরতে গেল কাদায় মিনি মৎস্য। বাঘ জননী লজ্জা পেলেন তখন, ভোঁদর তনুষ বাঘ হচ্ছে তুই বৎস। ছানার দুঃখে দুঃখ পেয়ে ভারী, বাঘ বাবা মা বদলে নিলেন বাড়ি। সেই থেকে বাঘ যায় না পাখিরালয়, সবাই মিলে থাকে সজনা খোলায়। নমস্কার।